ওরে বাউরে হালমারি উঠলো কোনে ওমা ইয়েনে তো সেনাবাহিনী কে এতে তো লাগে খেলনার সেনাবাহিনী ওমায় তো আগে দেই না কিন্তু কত হলো সেনাবাহিনী ইয়ে কোন মরিয়ে নিরইল এক দৃষ্টিতে কই এতে সামনে তো কিছু নাই আয় তো কিছু দেখিয়েন না কই আয় তো দূরবীন দিয়ে চাইও কিছু দেখিয়েন না থক হেতে গিয়ে স্যার হেগানলো মাথা গামাই আল্লাহ ডিসুম ধুম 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 বেড়াইয়েছে তা কিন্তু আচরণ মরার মতো এরকম মালে তো আমার দরকার তোমার মতো ফাটের কোন ছবি তুলি রাখন দরকার আইনিও তোমার মতো ফাটে এই আমরা দুইজনে মিলে একটা ছবি তুলি কিন্তু আমরা দুইজনের ছবি তো একত্রে আইতো না দুইজনের ছবি একত্রে আইতে হইলে ক্যামেরা তো একটু দূরে থাকুন দরকার ঠিক এই জায়গায় রাখন দরকার কিন্তু এই জায়গায় রাখতে হলে তো উঁচু কিছু দরকার আইসি আরে ইয়ে তো সূর্য গইয়া না উম্মা ওরা পারফেক্ট টাইম সূর্য গইর কিন্তু সূর্য গইর ভিতরে তো ক্যামেরা সেট করন জান না কি করমু সে ক্যামেরা তো সেট করন জান জারে না ক্যামেরা তো একদম মাঝখানে রাখন দরকার দুঃখিত সহ্য করি তোমারে হেলাই দিয়ন লাগছে এবার ওরা পারফেক্ট আহা এদের ইউনিফর্মের বোতাম বেগুনের ময়লা করে রেখেছে এখন মুছি দি এদের বোতামে যেহেতু ময়লা এদের উড়ে গাতে ময়লা এদের উড়ে গা মুছি দি এবার একদম পারফেক্ট এদের টুপিও তো ময়লা হয়েছে টুপিয়া ছুটি দি চিরনি দি গোফে কেনারে তো অবহেলা করলে চলতো না গোফে কেনে মানান না এখানে একটু ছোট করে দি তাইলে সুন্দর লাগবো হিন্দি আর হিন্দি হ্যাঁ এবার হয়েছে নাম মানান না এতে সেনাবাহিনীর লোক এতে রে হিটলারের মতো গোফরা গন্ধ ছবির মূল অংশ তো এদের বন্ধু গিয়ে তো পরিষ্কার থাকুন দরকার এবার চলবো কিছু একখান মনে হয় বাদ হয়ে গেছে হ্যাঁ বুঝলাম বুঝলাম প্রকৃতির স্পর্শ দরকার এদের বাহ চমৎকার লাগে তবে আরো কিছু যোগ করলে ভালো হইব আর মনে হয় এবার চমৎকার লাগে অসাধারণ এবার আরো কিছু উপাদান লাগাই যেগুলো আমার ব্যাগে আছে আমার ব্যাগের থেকে আমি ফুল গায়ে কিনে বিয়ে হয়ে গেছে কিন্তু কিনিতেও ছোটখাটো ত্রুটি থাকবই
ছবির ভিত্তে আর টেডি ইয়ের তো লন লাগবে, হাতে তো ছবি তোলার প্রতি দুর্বলতা আছে। কিন্তু না, হাতের আনলগের আগুন যাইতো না, হাতের বেয়নেটের উসে রাখি। এবার যে মানাইছে সব ঠিক আছে। এবার এবার অটোমেটিক ছবি তুলবে, সুইচ গে চালু করে দি। হায় হায়, এতে কি কাম করলে? এতে আর এত কষ্টের সেটিং নষ্ট করে দেয়। আহা, শেষ পর্যন্ত আর কোয়ালে আয় আয় কি আসিল।